একটা নতুন প্রযোজনা সংস্থা দেখিয়ে দিল কিভাবে ছবি মুক্তি পেয়ে যাওয়ার 3 মাস 3.5 মাস পরেও সেই ছবিকে প্রমোট করতে হয় সোশ্যাল মিডিয়ায়। তোমাদের মনে আছে কিনা জানি না, সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমরা যখন বরবাদ রিলিজের আগে বরবাদ টিমের ইন্টারভিউসগুলো করছিলাম, মানে ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কর্ণধার শাহরিন আক্তার সুমি, বারবার তারা একটা কথা বলছিলেন যে আমরা মুক্তির পরেও প্রচারণা চালাবো। মানে রিলিজের আগে তো এক ধরনের প্রমোশন হবেই, ছবি রিলিজের পরেও আমরা প্রমোশন বন্ধ করব না, আফটার রিলিজও প্রমোশন চলতে থাকবে। আর এটা শুধু তারা বলার জন্যে বলেনি, কাজে করে করে দেখাচ্ছে। তোমরা লক্ষ্য করে দেখো, প্রত্যেক সপ্তাহে তোমরা মিনিমাম 2টো করে বরবাদ কেন্দ্রিক কন্টেন্ট পাবে। আফটার প্রমোশনের দিকটা বরবাদ টিম এতটা জোর দিয়েছে, আর এটা প্রতিটা ছবির ক্ষেত্রে হওয়া উচিত, থাকা উচিত। এই যে একটা সিনেমার শুটিং চলাকালীন এই যে বিহাইন্ড দ্য সিন, অর্থাৎ যাকে আমরা শর্ট ভার্সনে BTS বলে থাকি, এই বিহাইন্ড দ্য সিন তোলবার জন্য একজনকে হায়ার করা হয়। তিনি পার্টিকুলারলি ছবির বিহাইন্ড দ্য সিন তোলার জন্যেই থাকেন। তারপরে তিনি ফুটেজগুলো প্রোডাকশন হাউসকে জমা দেয়, তারপরে প্রোডাকশন হাউস আফটার রিলিজ কিভাবে ছবিটা তৈরি হলো সেটা মানুষের সামনে তুলে ধরে। অনেক সময় অনেক সিনেমার ক্ষেত্রেই বিহাইন্ড দ্য সিন প্রযোজনা সংস্থার কাছে থাকার ফলেও আমরা হয়তো প্রপার ওয়েতে প্রমোশনটা পাই না, আমরা হয়তো দেখতে পাই না। কিন্তু যেটা ভালো লাগছে, বরবাদ টিম কিন্তু একদম দারুণ দারুণ জায়গাগুলো, তোমরা খুব লক্ষ্য করে দেখবে যে জায়গাগুলো নিয়ে বরবাদ সিনেমায় খুব কথা হয়েছে। এই যে গতকাল যেমন তারা এই যে ল্যাম্বোর যে গানটা, এই মেগাস্টার শাকিব খানের যে এন্ট্রি ল্যাম্বরগিনি চালিয়ে, সেই যে রাতের দৃশ্যটা, ওটা কিভাবে মেক হয়েছিল সেইটা তুলে ধরেছে। বিহাইন্ড দ্য সিনটা আমাদের সামনে তুলে ধরেছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। আমরা এখন পার্টিকুলার এই ভিডিওটার রিয়াকশন করব যে কিভাবে হলো শ্যুটটা। তাহলে চলো একদম দেরি না করে আমরা লাইভ রিয়াকশনটা করি মেকিংটার। সো লেটস স্টার্ট। ওকে, এটা গ্রিন স্ক্রিনের সামনে করা। শাকিব ভাইয়ার ক্লোজ আপগুলো তার মানে গ্রিন স্ক্রিনের সামনে করা, ল্যাম্বরগিনিটা দাঁড় করিয়ে। ও বাহ, কি সুন্দর এডিট। অসাধারণ। মুম্বাইয়ের মতন এরকম রাস্তায় রাতের দৃশ্য তোলা এরকম করে দিয়েছে বরবাদ। বাহ, এখানে জেনুইন স্ক্রিনটা মানে সিনটা এখানে মেকিংটা দেখাচ্ছে, সুন্দর এডিটিং। গানটা এত ভালো লাগছে। বাহ, কি সোয়াগ! শাকিব ভাইয়ার সোয়াগটা দেখেই প্রেমে পড়ে যেতে হয়। দুর্দান্ত শট নেওয়া, মেকিং জেনুইন সিন, মানে আমরা স্ক্রিনে। ওয়াও, এইটা তো অসাধারণ, এই শটটা দুর্দান্ত, এই শটটাও দারুণ। এটা অরিজিনাল সিনটা, এটা মেকিংটা। জাহিদ ভাইয়া, বাহ, ক্রেন শট, দুর্দান্ত। এত ভালো এডিটিং হয়েছে না। আবার মেকিং, এটা অরিজিনাল সিনটা যেটা আমরা পর্দায় দেখেছি।
ও জিও ফাটাফাটি। এটার মেকিংটা চাই, এটার মেকিংটা দেখাবে না? ও এগুলো মেকিং চাই, এই শটটা দেখতে চাই, এই শটটা প্লাস্টিক কি স্ব্যাগ, বাপ রে। জাহিদ ভাইয়ের ট্রান্সফরমেশনটা মারাত্মক। ক্ষমা করে দেন স্যার। দুর্দান্ত। ওয়াও ওয়াও ওয়াও, দুর্দান্ত মেকিং, দুর্দান্ত মেকিং, খুব ভাল লাগলো, খুব ভাল লাগলো। এ ধরনের ভিডিও রিয়াকশন করতে ভাল লাগে। আর কেন জানো তো আরও ইন্টারেস্টিং হয়ে গেছে ব্যাপারটা, একটা সাইডে আমরা পর্দায় যে স্ক্রিন মানে যে সিন দেখেছি জেনুইন সিনটা রাখা হয়েছে, আর ঠিক তার আরেকটা সাইডে ওই সিনটারই মেকিংটাকে রাখা হয়েছে, যে কারণে আমাদের আরও ইন্টারেস্ট লাগছে যে ফ্রেমগুলো কিভাবে ধরা হয়েছে, কিভাবে শ্যুটটা করা হয়েছে, ওই ব্যাপারগুলো দেখতে খুব ভাল লাগছে। তো আমি জানি না এডিটর হিসেবে কে কাজ করছেন, এই বিটিএসগুলো কে এডিট করছেন, যিনি এডিট করে থাকুন খুব সুন্দর এডিট হচ্ছে, এটা বলতে পারি। খুব ইন্টারেস্টিং ব্যাপারটা। তো তোমরা এই মেকিংটা বা এই বিটিএসটা যারা দেখেছো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাও। বরবাদের রেকর্ড এখনও চলতেই আছে, আর আমার মনে হয় যে বরবাদ যা রেকর্ড গড়েছে, একটা নতুন প্রযোজনা সংস্থা হিসেবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যা রেকর্ডের সম্মুখীন হয়েছে, এবং মেহেদী হাসান হৃদয় একজন বড় পর্দার নতুন ডিরেক্টর হিসেবে যা তৈরি করে দিয়েছেন, আমার মনে হয় এটা অনেক বছর আলোচনা হবে, অনেক বছর। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার রিয়াকশনটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।